সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবর মতো এবারও আপনাদের সামনে হাজির হয়েছি আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম একটি নতুন প্রতিবেদন নিয়ে। তো দর্শক, আগে জায়গার কথাটা আপনাদেরকে জানিয়ে দিই। আজকে আমরা এসেছি ঝিনাইদহ জেলার মহেশপুর থানার পুরন্দপুর নামক একটি গ্রামে। প্রান্তিক খামারি, কোনো ভাই না, কোনো চাচা না, একজন সংগ্রামী নারী, যার নাম হচ্ছে জ্যোৎস্না খাতুন। তো আমরা এলাকাবাসীর কাছ থেকে জানতে পারি যে জ্যোৎস্নাপা একটি সুন্দর একটি ছাগলের খামার গড়ে তুলেছেন। তো আমাদের ভিতরে একটা কৌতূহল জেগে গেল যে আসলে গ্রামীণ পর্যায়ে জ্যোৎস্নাপা আসলে কত সুন্দরভাবে উনি এই খামারটা গড়ে তুলেছেন। তো সেটা জানার ইচ্ছার জন্যই যে আসলে কীভাবে উনি এটা শুরু করলেন এবং কীভাবে রক্ষণাবেক্ষণ করেন, বা এত প্রতিকূলতার মধ্যে উনি এটা কীভাবে এতগুলো ছাগল, 60টা ছাগল শুনছি আমরা জানতে পারি যে আসলে 60টা ছাগল দিয়ে উনি এখন আপাতত তার এই একটা বড় পরিসরে একটা ছাগলের খামার। তো তার একটা বিস্তারিত ধারণা নেওয়ার জন্যই আমরা চলে আসলাম আজকে এই পুরন্দপুর নামক একটি গ্রামে। সরাসরি আমরা এখন এই ছাগলের খামার সম্পর্কে জ্যোৎস্নাপার কাছ থেকেই বিস্তারিত জানার চেষ্টা করব। সরাসরি জ্যোৎস্নাপার সাথে কথা বলি। আপা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছে। তো আমরা তো দেখতে পাচ্ছি অনেকগুলো ছাগল। আপনার এখানে বর্তমানে কতগুলো ছাগল আছে? 60টা। 60টা ছাগল আছে। তো এখানে মানে মা ছাগল আছে কয়টা? 20টে। আর বাকি ছাগলগুলো কি বাচ্চা? বাকি ছাগলগুলো কি কি ছাগল আছে আপনার এখানে? বাচ্চা আছে, তারপর খাসি আছে, ইয়ে আছে, পাটি বাচ্চা আছে, বরকির বাচ্চা আর কি যাতে বলে। তো এই আমরা একদম আপনার শুরু থেকে জানতে চেষ্টা করবো যে আসলে এই যে আপনার এখন 60টা ছাগল, তো এটা আসলে কয়টা ছাগল দিয়ে আপনি শুরু করছিলেন এই খামারটা? দেখা যাচ্ছে 5-6টা ছাগল হলে আর কি বছর বছর একটা ছাগলের 3টে করে বাচ্চা দেয়। বছর 2বার করে একটা ছাগলের 6টা বাচ্চা আসে। এবারে এইভাবে বাড়ালে যদি বিক্রি না করা হয় তাহলে অল্প দিনে অনেক পয়সা, মানে এর সংখ্যার পরিমাণটা অনেক বেড়ে যায়। হ্যাঁ, বেড়ে যায়। তো প্রথম আপনি 5 থেকে 6টা ছাগল দিয়ে শুরু করছিলেন। জি। এটা কত বছর ধরে আপনি এই ছাগলের খামারের সাথে আপনি জড়িত? মেলা দিন তো এখন হইলে 5 থেকে 6 বছর এইরকমই হবে। আচ্ছা। তো আপনি যে এই ছাগল পালন করেন, তো আপনার দেখা দেখি কি আপনার গ্রামের অন্যান্য আপা, চাচি, ভাই বোন যাই বলেন, আপনার এটা দেখে ওনারাও কি অনুপ্রাণিত হন যে ওনারাও এই ধরনের ছাগল পুষবেন? হ্যাঁ, আমাদের গ্রামে অনেক লোকেই ছাগল পোষে, সবারই ঘরে ঘরে আছে। তো কারণ ছাগলের তো ভালো ইনকাম। ছাগলে খুব ইনকাম, এর তো খরচ নেই। মনে করেন 2 বেলা রাখবো, সকালবেলা আসবো, এসে 8টা-9টার দিকে আসবো, বাড়ি কাজ মাছ গুছিয়ে মেছে, এসে বেলা 12টার দিকে বাড়ি যাবো, যে আবার কাজ মাছ গুছিয়ে মেছে রান্না বান্না করে, মহিলাদের কাজ জানেনি তো। আবার বেলা 3-4টার দিকে আসলাম, এসে আবার দেখা যাচ্ছে আবার বেলা থাকতে চলে গেলাম বাড়ি ছাগল নিয়ে। এর মধ্যে কোনো খরচ নেই। মানে খাবারের খরচের জন্য মানে এদের পিছনে খুব একটা খরচ আপনার নাই? না, 2 বেলা চড়ালে কোনো খরচ নেই। আচ্ছা। তো আপা, আপনার কাছে একটু আমরা জানতে চাইবো যে আসলে যেহেতু আপনি ছাগলের পালনের সাথে 5 থেকে 6 বছর জড়িত, তো এই ছাগলের মানে মানে কী কী রোগ আপনি লক্ষ্য করছেন এই পর্যন্ত? হ্যাঁ, ছাগলের রোগ দেখা যাচ্ছে ধৈর্যটাই বেশি হয়, আর ঠান্ডা, জ্বর এই সমস্ত হয়। মানে যে পাতলা পায়খানা এটা বেশি দেখা যায়? হ্যাঁ, পাতলা পায়খানা একটু বেশি দেখা যায়। এটা কি গরমকালে না শীতকালে একটু বেশি দেখা যায়? গরমকালেই বেশি দেখা যায় এই রোগটা। এই পাতলা পায়খানাটা কেন হয় বলে আপনি মানে কেন হয় এটা আপনার কি মনে হয় যে এটা কারণটা কি হতে পারে? তো সেই কারণটা তো আমরা ধরতে পারছি না। ডাক্তার ধরি, ডাক্তার কাছ থেকে এনে ওষুধপালা দেই, ডাক্তার দেখাই, ডাক্তার এসে দেয়। কোনোটা ভালো হয়, কোনোটা দেখা যাচ্ছে আবার মারাও যায়। তো এই পাতলা পায়খানা যে রোগের যে লক্ষণটা, যে পাতলা পায়খানা হওয়া, এটা কি বড় ছাগলের হয় নাকি বাচ্চা ছাগলের হয়? সব ছাগলেরই হয়, বড় ছাগলেরও হয়, বাচ্চাদেরও হয়। তো এইভাবে কি আপনার ছাগল মারা গেছে এমন ঘটনা আছে কিনা? মরে, আছে, হালকা পাতলা মরে, কিছু ভালো হয়ে যায়, দেখা যাচ্ছে চিকিৎসা করলে ভালো হয়ে যায়। আর যে বছরে যে একটা ভ্যাকসিনেশন, যে ভ্যাকসিন যেটা পিপিআর বলে, এই পিপিআর ভ্যাকসিন কি আপনারা করেন? আগে করতাম, এখন তার 2 বছর ধরে আর দেখছি না। মানে এটা আপনাদের এখানে যে পশু সম্পদ অধিদপ্তরের যে অফিস, ওখান থেকে কি আপনাদের এই ভ্যাকসিনেশনের জন্য ওনারা কোনো সাহায্য সহযোগিতা করে কিনা?
না না, এমনি কোনো সাহায্য সুতা করে না, টাকা নেয়, টাকা লাগে। একটা ভ্যাকসিনে 10 টাকা করে নেয়। হ্যাঁ, একটা ছাগলের জন্য ওনারা ভ্যাকসিনেশনের জন্য 10 টাকা করে নিয়ে থাকে। আচ্ছা, তো আপনার যেহেতু অনেক দিন ধরে ছাগল পুষছেন, তো একজন অভিজ্ঞ খামারি আপনাকে বলবো, তাহলে আপনি যে এই ছাগলটা এই 60টা ছাগল যে রক্ষণাবেক্ষণ করেন, তো এদের এই ছাগলগুলো আসলে কি ধরনের বাসস্থান হওয়া উচিত বলে আপনি মনে করেন? বাসস্থান দেখা যায় বাঁশ দিয়ে হইলে মাছা বানাতে হয়, মাছা বানিয়ে তারপরে রাখতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই দিয়ে রাখলে আর কি নিরাপদ থাকে। এই যে বর্ষার সময় এই এই ছাগল নিয়ে কোনো মানে সমস্যার মধ্যে পড়েন কিনা, তখন কি করেন আপনারা? না, আমাদের এই এলাকায় বর্ষায় কোনো সমস্যা হয় না। বর্ষা হলে লেগে কলা পাতা আছে, মেহগনি পাতা আছে, আমাদের এখানে তো মেহগনি গাছ, মেহগনি বাগান বোঝায়, কোনো সমস্যা নেই। তারপরে বিচুলি খায় এখনকার ছাগলে, বিচুলি খুদ ভুসি ওই কিনে এনে খায়। যারা মাঠে না রাখতে যায় তারা হইলে ওইটাই খাওয়ায় মানুষ করে বাড়ি রেখে। মানে বর্ষার সময় আপনারা ওই সময় বাইর না করে আপনারা এখানে এই ধরনের গাছের পাতা, কিছু বিচালি, এই ধরনের খাবার দিয়ে ওই ওই বৃষ্টির ওই সময়টা আপনারা পার করেন আর কি। হ্যাঁ, ওই খেয়ে আর কি রাখি। বর্ষা আমাদের এদিকে সেরকম হয় না। কাছে আমরা একটু জানতে চাইবো যে আসলে এই যে 60টা ছাগল বা আপনার এই যে 20টা মা ছাগল আছে, তো বছরে কি পরিমাণ টাকার ছাগল আপনি বিক্রি করে থাকেন? বছরে 20টা ছাগল হইলে যদি আল্লাহ দিয়ে যায় বা হয় তাহলে হইলে ভালোই প্রায় 50-60 হাজার টাকার মতন ইনকাম আসে। বছর মানে ওই যে আপনার 6 মাস পর পর যে বাচ্চাটা বেচা মানে, তাহলে তো ওইটা মিলে আর কি বছরে দেখা যাচ্ছে তো খরচ বাদে নিয়ে খরচ আর কি, নিজে গায়ে খেটে কষ্ট করে 50-60 হাজার টাকার মতন আসে আর কি বছরে। তাহলে একটা লাভটা আপনার 50-60 হাজার টাকা থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50-60 হাজার টাকা থাকে আর সব কি। মিলায় জন খরচ আপনার একটু টুকিটাকি আপনার যে এদের পিছনে যে খাবারের খরচ সব মিলায়। হ্যাঁ, তো এই ছাগল পালন করে আপনি আপনার সংসার বা আপনি আপনার ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে 3 জন। দেখা যাচ্ছে ছাগল পাললে এই লাগে ওই ছেলে মেয়ের লেখাপড়া করানো বা সংসারের মধ্যে ওই লেগে চাষবাস করলে তার মধ্যে একটু খরচ মরচ দেওয়া, সংসারে লাগানো, এই কাজে আসে। আর আপনার 3 ছেলে মেয়ে এরা কি লেখাপড়া করে কিনা? না, এখন আর করে না, এখন আর লেখাপড়া নেই, মেয়ে সব বিয়ে তো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। তো আমি বলবো যে আসলে যারা এই ধরনের বেকার আছে, অনেক বোনেরাও গ্রাম পর্যায়ে অনেকে বেকার আছে, তো এই ধরনের ছাগল পালন করে কি বেকারত্ব দূর করা সম্ভব বলে আপনি মনে করেন কিনা? হ্যাঁ, ছাগল পালি তাদের লেগে দূর হবে, অভাব অনটন দূর হবে, বেকারত্ব দূর। হ্যাঁ, বেকার না থেকে একটু পরিশ্রম করলে। তো আপনার কাছে শেষ একটা প্রশ্ন আপা, যে আসলে এই যে ছাগল পালন করছেন, 60টা ছাগলের মালিক আপনি, তো এই ছাগলটা নিয়ে আপনার ভবিষ্যতে এটা কি আরো বড় করার ইচ্ছা আছে কিনা? হ্যাঁ, ছাগল বেচে লেগে গরু কিনবো। দেখা যাচ্ছে বছরে বছরে ছাগল বেচলে গরু কিনা যায়, ওই বিভিন্ন কাজে লাগে আর কি। এখন গরু পুষতে পারিনি বলে, কেউ নেই বলে এখন গরু কিনছি না। তা আশা আছে যে সামনে সিজনে আর কি 14 মাসের দিকে গরু কিনবো। ছাগল পালন করে ওই গরু কেনার টাকাটা আপনি এখান থেকে ওই টাকাটা আপনি ওই ছাগল বেচে আর কি গরু কিনবো। তো আমরা দোয়া করি যেন আপনার মনের আশাটা আল্লাহ পূরণ করুক। আপনাকে অনেক ধন্যবাদ যে আপনার অভিজ্ঞতাগুলো আমাদের সাথে শেয়ার করলেন। আপনি ভালো থাকুন। আজ এ পর্যন্তই। আমরা জ্যোৎস্নাপার কথা সরাসরি আপনারা নিজেরাও দেখলেন, আমরা কথা বলে একটা ধারণা নেওয়ার চেষ্টা করলাম। আসলে খুব ভালো লাগে যে বাংলার ভাই বোন, মানে যারা গ্রাম পর্যায়ে যে বোনেরা আছেন তারাও কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই। যে বাংলাদেশের পর্যায়ে দেখা যায় যে আসলে চাকরি বাকরির খুবই সমস্যা, মানে কর্মসংস্থানে একটা বড় একটা সমস্যা আমরা কিন্তু প্রতিনিয়তই লক্ষ্য করে যাই। তো সেটাকে পাড়ি দিয়ে মানে সফলতা অর্জন করার একটা দৃশ্য জ্যোৎস্নাপার মাধ্যমে আমরা দেখতে পেলাম, যে আসলে উনি এত কিছু প্রতিকূলতা পেরিয়ে উনি মাত্র 5 থেকে 6টা ছাগল দিয়ে শুরু করে আজকে 60টা ছাগলের মালিক। জ্যোৎস্নাপার কাছ থেকে জানতে পারলাম যে আসলে ওনার সংসারে 3 ছেলে মেয়ে, তো এত কিছু ঘরের কাজের ব্যস্ততা সেরেও উনি দিনের 2টা অংশে 2টা সময় উনি এই ধরনের ছাগল পালন করে আজকে 60টা ছাগলের মালিক। তো আসলে আমরা দর্শক একটা কথা বলতে চাই যে আসলে এই ধরনের প্রান্তিক পর্যায়ে যে
ভাই বোন যে সকল খামারিরা আছে, ছোট হোক বড় হোক, তো সেই ধরনের প্রতিবেদনগুলো আপনাদের সাথে তুলে ধরার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আপনারা যারা বেকার আছেন, তো সেই ধরনের বেকার ভাই বোনরা এই ধরনের প্রতিবেদন দেখে অন্তত এতটুকু হলেও যদি আপনাদের ভিতরে উৎসাহ জাগে, তো সেটা হবে আমাদের এই কষ্টের সার্থকতা। বাংলাদেশে আমরা এখন প্রতিনিয়ত দেখে থাকি যে আসলে চাকরি বাকরি একটা সোনার হরিণ, তো সেখানে সব মিলায় একটা চরম একটা সোনার হরিণই বলা যেতে পারে। তো সেটার পেছনে অযথা ছুটে হয়রান না হয়ে এই ধরনের ছোট পর্যায় থেকে ছাগল 2 থেকে 4টা পর্যন্ত ছাগল পুষে অনেক 50-60টা ছাগলের মালিক হওয়া যায়। তো এই ধরনের একটা জ্বলন্ত উদাহরণ আমাদের জ্যোৎস্না আপা। তো প্রায়শই দেখে থাকি যে আসলে এই ধরনের ছোট পর্যায় থেকে ছাগল পালন করে অনেক বড় বড় খামারিতে রূপ নিয়েছে, এমন অনেক খামারিকে আমরা দেখে থাকি। এমন অনেক খামারির প্রতিবেদন আমরা আপনাদের সামনে ইতিমধ্যে তুলে ধরেছি। আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন যে আসলে অনেক সফল খামারির চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। তো আসলে এই ধরনের আমার মনে হয় যে দেশ থেকে বাইরে যান, বিদেশে প্রবাসী ভাইরা যারা আছেন অনেক কষ্ট করে দুটো টাকার জন্য কিন্তু দেশ থেকে আপনারা বাইরে যান। তো আমার মনে হয় এই ধরনের যেহেতু দেশের বাইরে যাওয়ার সময় কিন্তু আপনাদের চরম একটা ঝুঁকির মধ্যে দিয়ে যাওয়া লাগে। যতক্ষণ না আপনি ওই দেশে যেয়ে একটা সুন্দর একটা কমফোর্টেবল অবস্থায় আপনি সেট হতে পারছেন না, যতক্ষণ না পারছেন, তো ততক্ষণ পর্যন্ত একটা ঝুঁকির ভিতরে দেশ থেকে ভাই বোন কাছের প্রিয়জনদেরকে ছেড়ে দুটো টাকার জন্যই কিন্তু যান। তো যদি আপনাদের এই ধরনের অপরচুনিটি থাকে, বেকার ভাই বোন যারা আছেন, যদি গ্রাম পর্যায়ে থাকেন, একটু বেকার একটু সমস্যার ভিতরে আছেন, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় এই ধরনের গ্রামের সবথেকে বড় একটা সুবিধা সেটা হচ্ছে যে একটা ফাঁকা মাঠ কিন্তু আমরা প্রায়শই এগুলো লক্ষ্য করি, যেটা শহর অঞ্চলে একদমই কল্পনা করা যায় না। কারণ শহর অঞ্চলে ছাগল পোষা বা যে কোনো খামার পর্যায়ে যেটাই করি না কেন, সেটা অনেক একটা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়ায়। কারণ টোটালি একটা ইনভেস্টের ব্যাপার। আপনি যদি 5টা ছাগলও পুষতে যান, তো তার পিছনে আমরা প্রতিদিন এভারেজ ধরে রাখবেন 100 টাকা খরচ আছে, একটা এক্সাম্পল। তো গ্রাম পর্যায়ে যারা আছেন, তো এভাবে কিন্তু সম্ভব শত কাজের ভিতরেও বেলার 1টা কি 2টা সময় এর পিছনে টাইম ব্যয় করে একটা সময় কিন্তু একটা বড় খামারে রূপ দেওয়া সম্ভব। তো তেমনই একটা উদাহরণ রাখলেন আমাদের জ্যোৎস্নাপা। আমরা তার এই খামারটা দেখে আমাদের আসলে সত্যিই মনটা ভরে গেল যে আসলে সম্ভব একদম ছোট পর্যায় থেকে একটা বড় পর্যায়ের যে খামার, এটা গড়ে তোলা সম্ভব। তো দর্শক, আপনাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের যারা বেকার ভাই বোন আছেন এদেরকে উদ্বুদ্ধ করার পাশাপাশি এই করতে করতে আমার ভিতরে কিন্তু একটা ইনডাইরেক্টলি একটা ইচ্ছা জাগছে যে আসলে এই ধরনের খামার কিন্তু ছোট পর্যায় থেকে করা যায়। এই ধরনের উদাহরণ তো আমরা অনেকগুলোই দেখছি। তো আমার চাকরি বাকরি বা আপনার এই চ্যানেলের পিছনে সারাদিন একটা ব্যস্ততার মাঝেও আপনারা হয়তো আগের কোনো একটা পর্বে দেখবেন যে আমি আসলে হাট থেকে ছাগল কিনছিলাম, 2টা ছাগল 22,000 টাকা জোড়া দিয়ে কিনছিলাম। তো আসলে একটু হাইব্রিড জাত। তো সেই ছাগলটা আমি কিন্তু এক্সপেরিমেন্ট করতে চাচ্ছিলাম যে আসলে 2টা ছাগল থেকে এই ছাগলটা কয়টা সংখ্যায় রূপান্তর করা সম্ভব। তো আমি ছাগলটা কিনছি আজ মনে হয় প্রায় 3 মাস হতে যাচ্ছে। তো আপনারা দেখছিলেন যে আমরা সরাসরি হাট থেকে নিয়ে আসছি, তারপরে কিছু খুরের ঠান্ডা কিছু শিক্ষামূলক আমি কয়েকটা ভিডিও করছিলাম। তো আমি এই 2টা ছাগল আনার পরে আমার ওখানে একটা মেয়ে ছাগল ছিল আর একটা ছেলে ছাগল ছিল। তো যে মেয়ে ছাগলটা ছিল আমার কিনে আনার 10 দিনের মাথায় সেই মেয়ে ছাগলটা হিটে আসে। তো আজকে বিগত প্রায় 2.5 মাস মতো হবে ও প্রেগনেন্ট। তো সেটার উপর আমরা ভিডিও করব খুব রিসেন্টলি, আপনাদেরকে দেখাবো যে এক্সপেরিমেন্ট একদম শুরুর থেকে কীভাবে বাই টার্মসভাবে এগুলো ইনক্রিজ হয়, এর সংখ্যাটা ইনক্রিজ হয়। তো এগুলো করার উদ্দেশ্য এটাই যে সকল বেকার ভাই বোনরা এই ধরনের কোনো ধরনের ঝুঁকি যদি মনে হয়, এই ধরনের ভিডিওগুলো দেখে অন্তত আপনারা বুঝবেন যে না, এটা প্র্যাকটিক্যাল একটা ফোকাস। এইভাবে আস্তে আস্তে সময়ের ক্রমান্বয়ে একটা ছোট খামার বা ছোট একটা 2 থেকে 3টা ছাগল থেকে 10, 20, 50, 100, 500, এটা সময়ের প্রশ্ন যে একটু সময় লাগতে পারে, এভাবে সম্ভব একটা বড় খামারের পর্যায়ে রূপ দেওয়া। তো দর্শক, অনেক কথা বললাম। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন আপনার পাশের ভাই বোন যে সকল ভাই বোনেরা বেকার আছেন, তো তাদেরকে দেখার সুযোগ করে দিন এবং তারা যেন এই ভিডিও দেখে এতটুকু হলেও উপকৃত হতে পারেন। তো এই প্রত্যাশা রেখে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি।